পায়েলের জীবনে প্রেম এসেছিল অনেক আগেই, বিয়ের বহু বছর আগে। সেই প্রেমের নাম ছিল ফুচকা। পাত্র দেখার আসরে সে একটাই প্রশ্ন করত, ফুচকা খান? পাত্র বলল, রাস্তার খাবার খায় না। পায়েল বলল, পরের পাত্র খোঁজো মা। পরের পাত্রকেও পায়েলের একই প্রশ্ন, ফুচকা খান নিশ্চয়? পাত্র বলল, খুব ঝাল হয়তো, আর আমার ঝাল সহ্য হয় না। পায়েল আবার বলল, মা আবারও পাত্র খোঁজো। যখন কেউ বলতো বিয়ের পরে বাড়ির বউ রাস্তায় ফুচকা খাবে, এসব ভালো দেখায় না। পায়েল মিষ্টি হেসে বলল, আপনাকেও একদম ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে বলুন। পাড়া হাসত, মা দীর্ঘশ্বাস ফেলতেন, কিন্তু পায়েল অবিচল থাকত। তারপর একদিন এলো অরিন্দম। পায়েল জিজ্ঞেস করলো, ফুচকা খান? অরিন্দম একটু হেসে বলল, একটা কথা জানতে পারি, তেঁতুল জল বেশি পছন্দ করেন নাকি ঝাল জল? ঘরে এক মুহূর্তের নিস্তব্ধতা। মা কাশলেন, বাবাও চশমা খুললেন। পায়েলের বুকের ভেতর কোথাও যেন শঙ্খ বেজে উঠল। আপনি সত্যিই খান? খাই, এবং অতিরিক্ত টক জলের জন্য আলাদা পয়সাও দিই। বিয়ে ঠিক হলো, কিন্তু বিয়ের সকালে পায়েল লাল বেনারসি পরে বসে রইল মুখ ফুলিয়ে। এই বাংলার পাঁচের মতন মুখের কারণ মেনুতে ফুচকা নেই। ফুচকা না হলে বিয়ে বন্ধ। অরিন্দম কিছু না বলে বাইক নিয়ে বেরিয়ে গেল। ফিরল 1 ঘন্টা পর, সঙ্গে নন্টেদা, পায়েলের ছোটবেলার সেই ফুচকাওয়ালা। পুরোহিত অপেক্ষা করলেন। কনে তার সম্পূর্ণ সাজসজ্জা নিয়ে আলতা মাখা হাতে ফুচকা খেলো। পাশে তার হবু বর নিয়ে দুজনে প্রতিযোগিতা চলছে, কে বেশি খেতে পারে। 40টা ফুচকার পর পায়েল হার মানল। অরিন্দম তখনও দাঁড়িয়ে হাসছে। অরিন্দম হাসল, আজ আমি শুধু ফুচকার কম্পিটিশন জিতলাম না, তোমাকেও জিতলাম, তাই না? সময় এগিয়ে চলেছে নিজের গতিতে। এখন তাদের একটা ছোট্ট মেয়ে আছে, নাম মিষ্টি। আজ সে একটা প্রশ্ন করেছে, মা তুমি কি বাবাকে ভালোবেসে বিয়ে করেছিলে? পায়েল আর অরিন্দম একে অপরের দিকে তাকালো, তারপর হেসে ফেলল। মিষ্টি অবাক হয়ে বলল, হাসছো কেন? অরিন্দম বলল, তোর মা আগে ফুচকাকে ভালোবেসেছিল, সেই মতে দেখলে আমি সেকেন্ড লাভার। পায়েল খিলখিলিয়ে হেসে বলল, আর তোর বাবা সেই প্রেমে সাপোর্টিং রোল ছিল। সেই সন্ধ্যায় 3জন মিলে নন্টেদার কাছে গেল। তার চুল সাদা হয়েছে, কিন্তু মুখের হাসি একই আছে। ফুচকা হাতে নিয়ে পায়েল উপলব্ধি করল, জীবনের সেরা সুখ খুব সাধারণ। 1 প্লেট ফুচকা, কিছু প্রিয় মুখ, আর এমন একজন মানুষ যে তোমার পাগলামি সারাতে আসে না, পাশে দাঁড়িয়ে হাসে।